du wirklich nicht. Das Bier macht jetzt eigentlich nicht. Nimm du mal die Schokolade. Hi! Also ich bin der Hey. Also ich da. Also, ein Kunde. Okay, tschüss. Okay, tschüss. Thank you. Kamu nak cuci tuh? Tuh? Halo. Halo. Cik Asa, tunggu tanda tako. Ami jai, aku kelas lagi. Bye. Okay. Apa kerja bos tadi tuan? Halo. Kuno kos kau pun naik. Kos kau pun naik? Eh, dua hari dekhi na. Kelas kau cuci? Eh, kelas kau cuci. Kau tu lekter kelas kau dah ni tu. क्लास ना करे फिर जाते जी, ऐ, तुम्हारा शुरू की हो चाहो के खुले बोलो तू? जी ना कुछ होएगा नहीं। अभी कौन तुम्हारे नोक को कुर्ची? तुम्हें कुछ अस्त्रों दे भूख चुके? तुम्हारे रात के घूम तो भालो कुछ ना? जी, वही, रात के घूम में ठीक भावे हो चला, जी, इतनी आर की चुना। बहुत हजम तो कुछ है ना? जी, बहुत हजम होते। खूबी पूरी चीतो लोग खुले। अमर धारुना, तुम्हारे जीवनों घुटी तो आशुक हुए ची। जीवनों घुटी तो आशुक? जीवनों नाम टा हुए ची, प्रेम जीवन। इंग्रजी ते जाके बोले लव बाग। देखों जाए भाई अपनी बनिए बनिए कथा बोल बिना एकदम प्लीज। सुनो, ये जीवनों आक्रमणी, मर आक्रमण प्रथम ही नर्वस सिस्टम वीक हो जाए। शरीर विभिन्न रकम उपचार को देखा दे। देखी देखी, ये जी देखो, तुम्हारे खंड है। हाँ, चुकने से काली, हमें सारा चोर देखते पड़े। जो भी आपने जी, इशॉ बोलचंद ना। जा शोधती ताई बोलची, अकों तुम्हारे पुत्र हमारे उपदेश होची, तुम्हें कैंटीनर खबर खाबे ना, बाहर थे के शोध पाचो खबर खाबे, होस्टले पानी तो मुख्य दिया ही जावे ना, बेशी बेशी कुले डाबेर पानी खीते होंगे, शौकाल मिकाल नियम करे, लाइट एक्सरसाइज करते होंगे, लाभ बक होची, वायरस टाइपर जीवन, कुनो उसूदे काज होए ना, समय शेर जाबे, टाइम इज द बेस्ट, तबे तुम्हें आरक्टा काज करते पाओ, शिटा होची, पुरुनो दिनेर किचु प्रेमर गाना ची, जमान धरो, आमी तुम्हारी बारीर सामने दिए अमर मरुन यात्रा गाचीर पतार मोतु सितीर पत अच्छी ये रुकों असंख्य भालो भालो गान तुम्हें पावे ये गुलु सुनले बस आराम बोध करूं खट्टे कुर्चन जो मैं प्लीज अपने आमसे तो खट्टे कुर्बन ना एक खट्टे आमसे किंतु हमारा एकदम पसंद होना तुम्हारा अवस्था तो देखती शोधती शोधती का अमर हाशुर पाच्ची है अमर कारण वाच्ची हर बुना कारण तुम्हें अमर फिल्म भागते पाल क्या तो की कोई भी बोल अल्लाह रब्बुल करुशना ऊपर अल्लाह नीचे पाल देखो की हुआ तुम जो अवस्था में देखची तत्कुरा मनो होच्छे तुम्हारे पायन नीचे माटी टुकड़ी तुम्हें दारिया छो चोरा बाली दो जिया कुनो मुर्ते नाइक छोटू भाई नहीं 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 रे कर्मा जहरी जिगने ची मीरा कल की तो क्लास है अच्छे कौन है
কালকে ক্লাসটা না করলে হয় না? না হয় না। ইশ, একদিন ইউনিভার্সিটিতে না গেলে কি এমন হয়? অনেক কিছুই হয় আন্টি। তোর ইউনিভার্সিটি মনে হচ্ছে যেন একদম পালিয়ে যাচ্ছে। তোমার ব্যাপারটা কি বলে দেবো? একজনের সঙ্গে দেখা। কার সঙ্গে দেখা করতে যাবে আন্টি? আনিসের সাথে। কোন আনিস? এমন ভাবে বললি যেন আমার একদম 10-12টা আনিসের সঙ্গে পরিচয় আছে। কোন আনিস? লিখে যাচ্ছ কেন? প্রশ্ন করতে হয় সেজন্য একটু বললাম। বাহ, প্রশ্ন করতে হয় বলে তোকে জিজ্ঞেস করতে হবে যে কোন আনিস? এভাবে কখনো কথা বলবি না, খুব খারাপ। সরি আন্টি, এভাবে কখনো আর তাচ্ছিল্য করে আমার সঙ্গে কথা বলবি না, একদম মনে থাকে যেন। আনিস আমার খুবই ভালো বন্ধু। ঠিক আছে, কি করে তোমার আনিস ছিল দেখতে নিশ্চয়ই একটু ভ্যাংসাম। আমি তো আর তাকে দেখেছি। আন্টি, তুমি না বললে তোমার ফ্রেন্ড? আরে আমার তো মোবাইলে কথা হয়েছে, আমি এখনো দেখি। ওয়াও, তার মানে ব্লাইন্ডেড? অনেকটা সেরকমই। ইস আন্টি, আমার না খুবই উত্তেজনা হচ্ছে। আমার কি তোমাদের মাঝে থাকাটা ঠিক হবে? যদি উনি কিছু মনে করেন, ধুর, কিছুই মনে করবে না। আমি তো ওকে তোর কথা বলেছি। সত্যি বলেছো? আন্টি, ক্লাস শেষ? আজকের মতো শেষ। গুড, তাহলে চল এখন যাওয়া যাক। কিন্তু আন্টি, আমার যাওয়াটা কি ঠিক হবে? কেন? ব্লাইন্ড ডেটে কিন্তু একা একা যেতে হয়, সো আমার মনে হয় আমার যাওয়াটা ঠিক হবে না। এত ঢং করতে হবে না তোমাকে, চলো তুমি আমার সঙ্গে। অবশ্য ঠিক, এরকম একটা এক্সপিরিয়েন্স আমি মিস করতে চাই না। চলো দেখে আসি তোমার আনিস সাহেবকে। চল। আমার মনে হয় কি কোথাও কোনো ভুল হচ্ছে। এসব ক্ষেত্রে তো ছেলেরা আগে থেকে এসে বসে থাকে। আচ্ছা, ওই লোকটা তো না আবার দেখো না, ওই লোকটা বারবার আমাদের দিকে কিভাবে যেন তাকাচ্ছে। আমার মনে হচ্ছে ওই লোকটাই। ছি, তোর রুচি এত খারাপ, ও বুঝি ওরকম হবে? হ্যাঁ, কত হ্যান্ডসাম হবে। কি করে বুঝলে যে সে হ্যান্ডসাম হবে? কথা বলে তো একটু আন্দাজ করা যায়, তাই না? আমার কি মনে হয় জানিস, ও না একেবারে জন আব্রাহামের মতো হবে। তাহলে এক কাজ করো, ফোন করে দেখো সে কোথায় আছে। করছি। ফোনটা তো ধরছে না রে মীরা। ফোন ধরছে না মানে কি? রিং হচ্ছে? রিং হচ্ছে কিন্তু নো আনসার দেখাচ্ছে। এই লোকটা আমাদের বোকা বানাচ্ছে না তো? শোনো আন্টি, আমি আর তার জন্য ওয়েট করতে পারবো না। আর জানো, মা জানলে পুরো তুল কালাম কাণ্ড ঘটিয়ে ফেলবে। তাছাড়া আমার কেমন জানি ভয় ভয় লাগছে। দেখছো না আশেপাশের লোকজন কিভাবে তাকাচ্ছে? তোর কথা শুনে আমারও কেমন যেন ভয় ভয় লাগছে। কিন্তু এত কষ্ট করে এলাম, দেখা না করেই চলে যাব। যার জন্য এত কষ্ট করে এলে, সে যদি এটা না বোঝে তাহলে কি করবে বলো? আচ্ছা ঠিক আছে, আজ তাহলে বরং চলেই যাই। চল। আজ আর ওয়েট করে মনে হচ্ছে না লাভ হবে। Surprise.
সারপ্রাইজ মানে কি? আমি জানি আপনার নাম আনিস। আমি জানি। হাই মিয়া, মেয়েদেরকে পার্কে একলা দেখে ফাজলামো করতে ইচ্ছে করে না? আমি জানি। আন্টি তোমরা একটু কথা বলো, আমি ফুচকার দোকান থেকে আসছি, ঠিক আছে? দাঁড়িয়ে থাকবো, বসি কোথাও, এসো এসো। আচ্ছা, আপনি এতক্ষণ কথা বলেননি কেন? সে কি, তুমি আমাকে আপনি করে বলছো কেন? ফোনে তো তুমি আমাকে তুমি করে বলতে। এখন তো আর ফোনে কথা বলছি না। এই দেখো, তুমি কিন্তু রেগে যাচ্ছো। না, রাগ করবো না, আমার তো আনন্দে একদম ধেয়ে ধেয়ে করে নাচতে ইচ্ছে করছে। আর এটা তো আবার সেই রাগের কথাই হলো। আপনাকে আমি এতক্ষণ ধরে ফোন করলাম, রিং হলো, আপনি ধরলেন না, কি আশ্চর্য! আমরা দুটো মেয়ে এখানে এতক্ষণ সামনে বসে আছি, আপনি এখানে বসে ঘাপটি মেরে চুপ করে আছেন, এর মানে কি? তোকে সারপ্রাইজ দেব বলে ওটা সাইলে রেখেছিলাম। আরে বাবা, অনেক সারপ্রাইজ, অনেক হয়েছে, আমি এমনিতেই সারপ্রাইজ আপনাকে দেব। তুমি এভাবে কথা বলছো কেন? ফোনে তুমি আমার সঙ্গে কত সুন্দর করে কথা বলো। এখন কি অসুন্দর করে কথা বলছি? না না, রেগে যাচ্ছে তো, সেই জন্য। রাগ করার মতো কাজ করলে তো রাগ করবই। আচ্ছা, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। এখন বলো কেমন আছো? কেমন আছি তা তো দেখতেই পাচ্ছেন। হুম, তা তো দেখতেই পাচ্ছি। তারপরে ফর্মালিটিস বলে একটা কথা আছে, তা তাই জিজ্ঞেস করব। এত যদি আপনার ফর্মালিটির জ্ঞান থাকতো, তাহলে নিশ্চয়ই আমাদের দুজনকে ওখানটায় বসিয়ে রেখে আপনি এখানে চুপ করে বসে থাকতেন না। এই দেখো, তুমি আবার রেগে যাচ্ছো। হ্যাঁ, আচ্ছা বলবো কেন? আচ্ছা আচ্ছা বলো, তুমি কেমন আছো? তোমার সঙ্গে তো কথাই বলা হলো না। হয়েছে, একদিনও অত কথা বলতে হবে না, এমনিতেও অনেক বেশি কথা হয়ে গেছে। চল আসি, পরে কথা হবে, ঠিক আছে? আসি আঙ্কেল, সালামালাইকুম। আপনি শুধু এক কাজ করেন, আপনার যে আব্বা আমিও জানি আপনি
আপনি কোথায় যান, এই গাড়ি নিয়ে কোথায় যান, এই গাড়ির তেল কোথায় বিক্রি করেন, নতুন টায়ার বিক্রি করেন, পুরান টায়ার লাগান, তারপর আবার কি ওই যে গ্যারেজের সাথে আপনার হাত করা আছে, কমিশন নেন, তাই না? 25% 50% পুরো গাড়ির 12টা বাজে হবে স্যার। স্যার আসলে মানে যে একটা টাকা বেতন পাই আসলে তো সংসার চালানো ঢাকা শহরে থাকতে পারে না, বউ বাচ্চালে পালতে পারে না, এই জন্য একটু কমিশন পাই স্যার। এই কথাটা আপনি কারো কাছে বলবেন না স্যার। দেখছেন আমি অনেক ভালো না, এই কথা কাউকে বলবো না স্যার, শুধু আপনি নাম্বারটা দিন তাইলেই হবে, কাউকে বলবো না স্যার। নাম্বার দেওয়া একটা ব্যাপার হলো, আপনি খালি লেখেন তাড়াতাড়ি। কঠিন প্রশ্ন করে ফেলেছেন আমি কি? এই প্রশ্নের উত্তর আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেন। আরে ফালতু কথা রাখেন তো, কয়টা বাজছে দেখছেন? সে কি আপনার রুমে কি একটা ঘড়িও নেই? আজীব থাকবে না কেন, আছে বলে তো আপনার কাছে জানতে চাইছি। মানে ঘড়ি কি নষ্ট নাকি ব্যাটারি ডাউন? আমার ঘড়ি ঠিকই আছে। আমার ধারণা আপনার রুমে কোনো ঘড়ি নেই, এখন তো আমার মাথা মাসকান্দা হবে কেন? মাসকান্দা হচ্ছে ময়মনসিংহ এর একটা জায়গার নাম। মাসকান্দা মানে হচ্ছে আপনার মাথায় গন্ডগোল আছে, কারণ একটা সুস্থ মাথার মানুষ তো এই রাতে একটা অপরিচিত মেয়েকে কল দিয়ে এমন করে ডিস্টার্ব করে না, তাই না? অবশ্যই গন্ডগোল আছে, এবং একমাত্র যেহেতু আপনি ধরতে পেরেছেন যে আমার মাথায় গন্ডগোল আছে, সেহেতু আপনি এটা ট্রিটমেন্ট করতে পারবেন। মানে আমি কিন্তু আপনার ট্রিটমেন্ট নেওয়ার জন্য প্রস্তুত, আই মিন রাজি। আপনি তো দিনকান্দা না, দিনকান্দা হলে একটা চিকিৎসা করা যেত, কিন্তু আপনি তো হচ্ছেন গিয়ে মাসকান্দা, আপনার না কোনো চিকিৎসাই নেই। ভালো কথা, আমি আপনার সাথে তো কথা বলছি কেন, আমি কি আপনাকে চিনি? আপনি তো নিজেই নিজেকে চিনেন না। আপনি জাস্ট ঠিক করে বলেন, আমি কি আপনাকে চিনি? না আপনি অবশ্যই আমাকে চিনেন না। আচ্ছা আপনার কি করে এমন ধারণা হলো যে আপনাকে না চিনে আমি এত রাতে আপনার সাথে কথা বলবো? না মানে না চিনলে তো কোনো অসুবিধা নেই, মানে চিনেন না দেখে তো একটু পরে চিনবেন। বাই দ্য ওয়ে আমার নাম পিয়াল, আপনার নামটা কি বলুন তো? জি না জানতে পারেন না, কারণ রাত জেগে কথা বলে কারোর সাথে ফ্রেন্ডশিপ করার আমার কোনো ইচ্ছে নেই। দেখুন আপনি কিন্তু আমাকে মানে রীতিমতো অপমান করছেন। আমি কাউকে অপমান করছি না, আমি খুব ভদ্রভাষায় আপনাকে বলছি আমি ঘুমাবো, ফোনটা রাখেন। হ্যালো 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 ছোট ভাই, প্রেম জীবন তো দেখছি তোমাকে সত্যি সত্যি ক্রাইল করে ফেলেছে, কার সাথে তো গুডু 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 গুডু? হ্যাঁ আচ্ছা আপনি এরকম কানের গোড়ে এসে চিৎকার করছেন কেন? হ্যাঁ আপনি জানেন না সবকিছু, আপনি তো সবকিছু জানেন, তারপর আমাকে জিজ্ঞেস করেন কিছু? আরে ছোট ভাই তুমি রেগে যাচ্ছ কেন? আমি তোকে জানতে চাচ্ছি যে তুমি কতটুকু কি আগাতে পারলা। না এই দেখছেন না, মানে আমি তেমন কোনো কিছুই করতে পারিনি, আগাতেই পারিনি। মিথ্যে বলার জায়গা বলো না, ওদিক থেকে ফোন নাম্বার দিয়ে বসে আছে আর তুমি বলছো তেমন কিছু হয়নি। জয় ভাইয়া ফোন নাম্বার তো সে আমাকে দেয়নি, ফোন নাম্বারটা তো নিয়েছি ড্রাইভারের কাছ থেকে। যাই হোক এখন তুমি আমাকে বলো মেয়েটা কোন ইয়ারে পড়ে, তার নাম কি? না মানে নাম এখনো জানি না, তবে এর আগে না ক্যাম্পাসে কখনো দেখিনি, ইদানিং দেখছি, তার মানে মনে হচ্ছে কি জানেন ফার্স্ট ইয়ারে পড়ে। ফেস কাটিং মানে দেখতে শুনতে কেমন?
সত্যি কথা বলতে কি, আমি আমার জীবনে এত নাইস, এত কিউট, এত সুন্দর আমি দেখিনি। ও ড্রাইভারকে দেখে না আমার হিংসে হয়। কেন, ড্রাইভারের চেহারা কি অনেক সুন্দর? কি আজে বাজে কথা বলেন, ড্রাইভার সবসময় ওর পাশে থাকে না? মানে ড্রাইভার সামনের সিটে ড্রাইভিং করে, পিছনে মেয়েটা বসে এভাবে তাকিয়ে দেখে, সবসময় কাছাকাছি থাকে না বলেন? মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, ও ড্রাইভারকে মাথায় তুলে নিয়ে নাচি। এত নাচানাচি করতে যেও না, শেষে কিন্তু কোমর ভেঙে যাবে। আরে মেয়ে এতই যদি পছন্দ তাহলে ফোনে কথা চালি চালি করে দরকার কি? ডাইরেক্ট সামনে যাও, শোনো, বুকে সাহস রাখো, বুঝছো? সাহস আমার আছে, শুধু একটা কারণে সামনে যাই না, যদি আমাকে না করে দেয় তখন তো আমার কোনো কিছু করার থাকবে না। আর জানেন মানে আমি না ওকে ছাড়া বাঁচবো না। এই শুরুতেই কু ডাকাটাকে শুরু করে দিলাম। আরে মিয়া পুরুষ হয়ে জন্ম নিচ্ছি, এত ইমোশনাল হলে চলবে? হ্যাঁ ইমোশনাল হওয়ার দরকার নেই। আর একটা কথা, তুমি যদি দূর থেকে কাউকে ভালোবাসো তার ফলাফল কিন্তু একটাই, সেটা হচ্ছে কষ্ট। কষ্ট নেওয়ার দরকার কি? তুমি যাও ডাইরেক্ট তাকে যে বলো আই লাভ ইউ। না ডাইরেক্ট কি বলবো, সরাসরি বলবো, মানে আমি না একটা প্ল্যান করে ফেলেছি, মানে অনেক কথা বলছি যাবে, মানে আমি তো এখন থেকে দুর্বল, ও তো আমার প্রতি দুর্বল না, ফোনে কথা বলতে বলতে ও আমার প্রতি দুর্বল হয়ে যাবে, তখন তো একবার ও বলবে যে সরাসরি দেখা করি, তখন তার দেখা না করে থাকতে পারবে না, ওই চাবে আমার সাথে দেখা করতে, তখন আমাদের মধ্যে হয়ে যাবে ব্লাইন্ড ডেট। এই মেয়ে ব্লাইন্ড ডেট কিভাবে, তুমি তো তাকে আগে থেকে চেনো। না আমার তরফ থেকে তো না, ওর ক্ষেত্রে ব্লাইন্ড ডেট না। আচ্ছা ঠিক আছে চালিয়ে যাও, কোন সমস্যা নেই, চালিয়ে যাও। আপনার কণ্ঠস্বর শোনার জন্য, আপনার কণ্ঠস্বর যে কত মিষ্টি আমি আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না। তাই দেখুন, একজন মানুষের গলার স্বর আমার কাছে খুব ইম্পর্টেন্ট, মানে একজন মানুষের গলার স্বর বা কণ্ঠস্বর যদি সুন্দর না হয় তার সাথে আমি কথা বলতে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমার পছন্দ না। তা সে যত এরকমই হোক, কারণ আমার ধারণা হচ্ছে যে আর কণ্ঠস্বর সুন্দর তার মনটা অনেক সুন্দর। আপনি মানুষের গলার স্বর শুনে সবকিছু বলে ফেলতে পারেন? আচ্ছা বলুন তো, আজ রাতে আমি কি দিয়ে ভাত খেয়েছি? ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে কচি উল্লতি। আশ্চর্য, আপনি কি করে বুঝলেন? বাজারে এখন প্রচুর ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, তার সাথে কচুর লতিও পাওয়া যাচ্ছে। কচুরলতির সাথে ইলিশ মাছের একটা সম্পর্ক আছে, মানে কচুরলতি দিয়ে ইলিশ মাছ আপনি খেয়েছেন তাই খুব খুব করে কাশছেন, কারণ কচুরলতি আপনার গলায় সুট করে না। মানে আপনি খেলে আপনার গলা সেটা কুটকুট করে। সিম্পল ক্যালকুলেশন, মানে আমার কোনো আধ্যাত্মিক ক্ষমতা নেই। বাহ, ভাওতাবাজি তো খুব ভালো শিখেছেন আপনি। আসলে মানুষকে অবাক করে দেওয়ার জন্য আধ্যাত্মিক ক্ষমতা লাগে না, অনুমান করে দু একটা কথা লেগে গেলে কিন্তু যথেষ্ট। আপনার একটা কথা অবশ্য একদম লেগে গেল, আমি কিন্তু সত্যি সত্যি কচুরলতি খেতে পারি না, গলা খুটখুট করে, কিন্তু আজকে আমি ইলিশ মাছ বা কচুরলতি কিছুই খাইনি। আমার কাশি হচ্ছে তাই আমার গলা খুশ। আপনি আর কল দেবেন না। হ্যালো হ্যালো হ্যালো, আপনি আবার কেন ফোন করেছেন বলুন তো? বললাম তো আপনার গলার স্বর শোনার জন্য। গলার স্বর তো শোনা হয়েছে, এখন রাখেন। না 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 না, শুনুন আর কিছুক্ষণ শুনি। কতক্ষণ?
আপনার সত্যি কথা বলতে কি মানে ইচ্ছা তো করে সারা রাত শুনি, কিন্তু মানে কম করে হলো 4.5 মিনিট কথা বলি। ও তাহলে কি এখন কি আবার একটা গান গাইবো? আহা রেগে যাচ্ছেন কেন? আমার ধারণা আপনার গানগুলো অতি সুন্দর, মানে অসাধারণ। মানে আজ যেহেতু আপনার ঠান্ডা লেগেছে, আজ থাক পরে একদিন শুনবো। আচ্ছা যেহেতু আমার গলার স্বর আপনার এতই ভালো লাগে, আপনি একটা কাজ করুন না কেন, আপনি আমার ভয়েস রেকর্ড করে ফেলেন, তারপর আপনার যখন মন চাইবে আপনি শুনতে পারবেন। আমাকে কল দেওয়া লাগবে না, এই পারমিশন আমি আপনাকে দিলাম, ঠিক আছে? আপনি বুঝছেন তো ব্যাপারটা? না আজ থাক আজ রেকর্ড করবো না, কারণ আপনি আজকে রেগে আছেন, তার মধ্যে আপনার ঠান্ডা লেগেছে, ফলে খুব খুব কাশি হচ্ছে। কথা বলবেন তখন আমি রেকর্ড করবো। আমি রাখছি। ঠিক আছে রাখুন, শুভরাত্রি, হ্যালো, টাটা। রেগে দিয়েছে, খুবই সুন্দর কথাবার্তা তো মাশাআল্লাহ ভালো শিখে গেছো। প্রেমে পড়লে মানুষ অটোমেটিক্যালি কথা শিখে যায় জয় ভাইয়া। ভালো তো, প্রয়োজনের তাগিদে লেখাপড়াটা চালিয়ে যাও, শুধু প্রেম করলে তো চলবে না, পড়ালেখাটাও করতে হবে প্রেমের তাগিদে। শুনে ভালো লাগলো, খাবে নাকি? না খাবো না। ঠিক আছে আমি খাই। শুভরাত্রি, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। নাম তো ভাই বলা সম্ভব না, ওই যে যার সাথে অল টাইম চলছে তার নাম? আমি তো জানতাম নাম হচ্ছে মীরা, কিন্তু আমাকে এখন বলছে নাম হচ্ছে রিঙ্কি। আমার ধারণা মেয়েটা তোমাকে আসল নাম বলেনি, সব মেয়েরাই নিজেদের নাম নিয়ে রহস্য করতে পছন্দ করে। আমারও তাই ধারণা হচ্ছে জয় ভাই, মানে নামটা কিন্তু সে আপনার ভালোভাবে উচ্চারণ করছে না, মানে নামটা রিঙ্কি সে উচ্চারণ করছে দুই সিলেবেলে। না না পিয়াল, তোমার এই যুক্তিটা আমি মানতে পারছি না, যুক্তিটা কেমন যেন ভাষা ভাষা। তুমি পানির উপর দিয়ে উড়ছো কিন্তু পানিকে স্পর্শ করছো না, তাছাড়া নাম নিয়ে রহস্য করাটা খুব বেশি অপরাধের পর্যায়ে পড়ে না। পৃথিবীর অনেক বিখ্যাত মানুষ আছে যারা নিজেদের নাম লুকোতে পছন্দ করত, যেমন ধরো সুনীল গঙ্গোপাধ্যায়, উনি কিন্তু তার নাম লুকিয়ে রেখেছেন নীল লোহি। তারপর বলাচাঁদ মুখোপাধ্যায়, তার আরেক নাম হচ্ছে বনপ্রিয়। কিন্তু নাম নিয়ে রহস্য করে লাভ কি জয় ভাই, মানে আমি তো তাকে চিনি। আরে ভাই চেনো যদি তাহলে লুকোচুরি খেলার দরকারটা কি? তুমি কি রাতের খাবার খেয়েছো? ফোনে কথা বলতে বলতে না রাতের খাবারের কথা ভুলে গিয়েছিলাম, আর তাছাড়া আমি তো আপনাকে ছাড়া কখনো খাই না। ঠিক আছে আমি ফ্রেশ হয়ে আসছি।
রিয়েল, রাইট? জি, হ্যাঁ, মানে আপনি কে? আমি কে মানে? না মানে শুনুন, আপনি মানে আসলে হয়েছে কি মানে আমি কি হয়েছে মানে এমন করছেন কেন? শরীর খারাপ নাকি? আসলে হয়েছে কি মানে আমি ফোনে তো কথা বলে বলে ঝালাপালা করে দিতেন আমার কানটা, এখন আপনার কি হয়েছে মানে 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 করতে করতে তো পাগল হয়ে যাচ্ছেন। আমি তো আপনাকে কখনো আসলে সামনাসামনি আসলে দেখিনি না, মানে আমি আসলে আমি তাহলে কি আমি চলে যাব? আমাকে একটু সময় দিন, আমি আমি মনে হয় কি যে আমি কিছুক্ষণের মধ্যে খুব স্বাভাবিক হয়ে যাব। আসলে আমি না মানতেই পারছি না, যেই মানুষের ফোনে এত কথা বলতো সে এইভাবে এত লজ্জা পাচ্ছে কি করে? মানে ফোনে কথা বলাটা না খুব ইজি, মানে আমার আমার না ফোনে কথা বলতে একদম সমস্যা হয় না, মানে আপনি এখন আমার সামনে চলে এসেছেন না, মানে সামনে কথা বলতে গেলে তো মানে মানুষের মানে আপনার মনের ভাব, চোখের ভাব, মুখের ভাব, আপনার বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু পরীক্ষা করতে হচ্ছে, তাই না? মানে এটা হচ্ছে অনেকটা মানে আর কি ওই ভাইবা পরীক্ষা দেওয়ার মতো, মানে আমি না খুব নার্ভাস ফিল করছি। আমি এক কাজ করি, এই যে বেঞ্চটা আছে না, মানে বেঞ্চের এক প্রান্তে আপনি বসুন, আরেক প্রান্তে আমি বসি, মানে দুজন উল্টো হয়ে ঘুরে থাকি, তারপরে ফোনে কথা বলি, মানে হ্যালো হ্যালো করতে করতে একটু স্বাভাবিক হয়ে যাবো, মানে তারপর না হয় কথা বলবো। আপনার কথা আগামাতে মানে কিছু বুঝতে পারবেন না, না কিছু বুঝতে হবে না। আমি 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 যেটা বললাম আপনাকে কাইন্ডলি আপনি সেটা করুন, আপনি বেঞ্চের ওদিকে উল্টো ঘুরে বসুন, আমি এদিকে উল্টো ঘুরে বসি, দেখবেন সিচুয়েশন উইল বি ফাইন। আপনি না আসলেই ওদিকে ঘুরে বসুন প্লিজ, ওদিকে আমি আমি ওদিকে আমরা দেখবো না, আমরা শুধু ফোনে কথা বলবো, সিচুয়েশন উইল বি ফাইন। আপনি যে এত তিমির প্রকৃতির একটা মানুষ আমি বুঝতেই পারিনি। কল দেন জি, কল দেন আপনি, আমার দিকে ঘুরবেন না প্লিজ, ওদিকে ঘুরে থাকুন জি, কল দিচ্ছি। হ্যালো মীরা, রিনকি জি বলেন। আপনি এখন কি করছেন? আমি এখন একটা পাগলের সাথে কথা বলছি। ও জি, হ্যাঁ তাই তো, আপনি পাগলের সাথে কথা বলছেন? আপনি এমন করছেন কেন? আপনি জাস্ট রিল্যাক্স হন একটু, আমার চোখের দিকে তাকিয়ে কথা বলেন, সব ঠিক হয়ে যাবে। তুমি কত স্বপ্ন দেখিয়েছো, কত আশা দিয়েছো, এখন তাকে তুমি রেখে কাপুরুষের মতো পালিয়ে যাবে? যাও যাও মেয়েটার কাছে যাও। আমি তো ওর কাছ থেকে পালিয়ে এসেছি। তোমাকে বিশ্বাস করাটা কি ওর অপরাধ হয়ে গেছে? এখন কি আগে করেছিল তুমি? তুমি তাকে ভালোবাসেছো, তাকে স্বপ্ন দেখিয়েছো, সে তো তোমাকে দেখেও নি,
তোমার মুখের কথায় মুগ্ধ হয়ে তোমাকে ভালোবেসে এতদূর পর্যন্ত সে চলে এসেছে। তুমি এক কাজ করো, এই বাউন্ডারির বাইরে একটা ফুলের দোকান আছে, এক দৌড়ে ওখানে যাবে, অনেকগুলো গোলাপ কিনবে, একটা গোলাপ কিনবে একটু অন্য রঙের, দেখতে যেন বিশেষ মনে হয়, ফলে কিছু চকলেটও কিনে নেবে, তারপর দৌড়ে রিঙ্কির সামনে আসবে, ফুলগুলোর হাতে দিয়ে তোমার মনের সমস্ত কথা খুলে বলবে। তবে অবশ্যই কথাগুলো যেন হয় হৃদয়ের গভীর থেকে, বলবে সরি রিঙ্কি, আসলে তাড়াহুড়ো করে না ফুল আনতে ভুলে গিয়েছিলাম, এই যে দেখো এতগুলো গোলাপের মধ্যে একটি ফুল একটু অন্যরকম আলাদা, আমার কাছে পৃথিবীর সবার থেকে তুমি হচ্ছ আলাদা, তুমি অন্যরকম, কি পারবে না? পারবো, এখন দেরি করা যাবে না, আমি মেয়েটাকে ফলো করছি, তুমি জলদি যাও যে ফুলগুলো নিয়ে এসছো।